হুন্ডা এসপি 125 বাইকটি কিনে আসলেই কি আমি কোনো ভুল করে ফেললাম? 125 সিসি সেগমেন্টে বাইকটি কি আসলেই সবার সেরা নাকি এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মধ্যে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু ইয়াম্যান মোটর লাইফ। অনেকেই জানেন যে কিছুদিন আগে আমি হুন্ডা এসপি 125 বাইকটি কিনি। তো বাইকটি কেনার পরপরই এমন একটা ঝামেলার মধ্যে পড়ে যাই, সেটা হচ্ছে বাইকের ঘাড় থেকে কটকট কটকট শব্দ আসে। বিশেষ করে এটা একদম সমান রাস্তার মধ্যে যদি ছোটোখাটো কোনো ভাঙা পড়ে, সেক্ষেত্রে এই শব্দটা মাত্রা অতিরিক্ত হয়। তো ফার্স্টের দিকে আমি ভেবেছিলাম যে এটা হয়তোবা বল রেসার লুজ হয়ে যাওয়ার কারণে হয়েছে। তো পরবর্তীতে দেখলাম যে আসলে এটা বল রেসার থেকে না, এটা ফর্ক অয়েলের ভিতর থেকে, এটা সাসপেনশনের ভিতর থেকে শব্দটা আসতেছিল। তো বেশ কিছুদিন যাবত ওনাদের কাছে এটা আমি দেখাচ্ছিলাম, বাট কোনো প্রকার সমাধান পাচ্ছিলাম না। আজকে তাদের শোরুমে আমাকে ইনভাইট করে অ্যান্ড তাদের ইঞ্জিনিয়ারের সাথে এখানে সরাসরি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করতেছিল তারা। আসলে আমার সম্পূর্ণ ধারণাটাই হুন্ডা সম্পর্কে চেঞ্জ হয়ে গেছে। আমি একটা সময় ভাবতাম যে আমাদের ইয়ামাহা বাদে বাদবাকি সকল কোম্পানির কাস্টমার সার্ভিসটা খুবই বাজে, বাট এখন দেখতেছি যে না, হুন্ডাও দিন দিন আপডেট হচ্ছে। তারা সরাসরি কনফারেন্সের মাধ্যমে ভিডিও কলে আমার শকআপের একটা সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল। তো সত্যি সত্যি যেই কথা সেই কাজ। ইঞ্জিনিয়ার সাহেব সুন্দর মতন আগে সমস্যাটাকে ফাইন্ড আউট করে, দেন তারা বলে দেয় যে এটা কীভাবে কী করতে হবে। সেই মোতাবেক এখানে দেখতে পাচ্ছেন যে টেকনিশিয়ান কাজ করতেছিল ইঞ্জিনিয়ারের দেখানো কথা মতো। তো আমরা চেক করতেছিলাম যে আসলে ম্যানুয়াল বইয়ের সাথে বাইকের শকআপের ভিতরের কোনো বুশ কি আসলে এখানে মিসিং কিনা, তা না হলে এই ধরনের সমস্যা হওয়ার কথা না। তারপরে এটা চেক করতে করতে আমি তো এদিকে বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে আসলে কিছুদিন পর পর এভাবে সার্ভিস সেন্টারে আসাটা কতটা যুক্তিসঙ্গত। তো এখানে দেখতেই পাচ্ছেন শকআপ নিয়ে কাজ করতেছে। সো ফাইনালি ইঞ্জিনিয়ার বলল যে নতুন একটি বাইকের শকআপটা খুলে আমার এই বাইকের মধ্যে লাগাতে, দেন আবার চেক করার জন্য। তো সেই কাজ অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে লাল কালারের মাডগার্ড, মিনস এটা ফুল নতুন সেটআপ, নতুন বাইকটা থেকে খুলে আমার বাইকে লাগিয়েছে। এবং এর পরবর্তীতেই উনি টেস্ট ড্রাইভে যাচ্ছিল, উনি টেস্ট ড্রাইভে যেয়ে দেখলো যে আসলে বাইকটাকে সত্যি অর্থেই কি এটার ভিতর থেকে প্রবলেমটা হচ্ছে কিনা, এটার ভিতর থেকে শব্দটা হচ্ছে কিনা। তো তারপর টেস্ট ড্রাইভ দিয়ে এসেছে এবং বুঝতে পেরেছে যে না, নতুন শকআপ থেকে কোনো প্রকার শব্দ আসতেছে না। তারপর আর কি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে সরাসরি ওনারা এটাকে ওয়ারেন্টির আওতাভুক্ত করে ফেলে এবং আমাকে আশ্বস্ত করে যে কিছুদিনের মধ্যে সম্পূর্ণ নতুন 2টা শকআপ ওনারা আমাকে প্রেফার করবে, ওনারা আমাকে দিয়ে দিবে এবং ওইটা কল করে সার্ভিস সেন্টার থেকে আমাকে জানিয়ে দেওয়া হবে। এই কথা শুনে আমি আর বেশি মাথা ঘামাই নাই, কারণ হচ্ছে বস আমার নতুন বাইক, এখানে আমি সার্ভিস এত সুন্দর পাইছি, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আর আরও একটি কথা, বাইকটা যখন স্মুথ চলে, আর এই হুন্ডা এসপি 125 বাইকের এত ভালো মাইলেজ, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি একবার ট্যাঙ্কি ফুল করার পরবর্তীতে আমি ভুলে যাই যে আবার আমার কবে বাইকের তেল লোড করতে হবে। দ্যাটস ওয়াই দেখা যাক এখন ওরা যদি সত্যি সত্যি আসলেই কিছুদিনের মধ্যে আমাকে এইটার সাসপেনশনটা যদি চেঞ্জ করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এই সার্ভিসটা নিয়ে আমি স্যাটিসফাইড, বাট আমি আরেকটু আশা করি যে সামনের যে ম্যানুফ্যাকচারের বাইকগুলো আসবে দেশে, সেগুলো যদি একটু প্রপারলি মেনটেন করে ঢুকানো হয় বাজারে, তাহলে আরও বেটার হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা।